আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক। আজকে কথা বলবো দাঁতে পানি ধরা নিয়ে, যেটাকে আমরা দাঁত শিরশির বলে থাকি। অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও, অত্যন্ত প্রয়োজনীয় কথা আলোচনা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। দাঁত শিরশির করা সাংঘাতিক একটা অস্বস্তিকর এবং কষ্টকর ব্যাপার। দাঁতে যখন শিরশির করে তখন কোনো কিছু খাইতে পারা যায় না, কোনো কিছু পানীয়তে সমস্যা হয়। দাঁত শিরশির কেন করে? দাঁত শিরশির করার কারণ হলো দাঁতের এনামেল যখন ক্ষয় হয়ে যায়। দাঁতের এনামেল ক্ষয় হয়ে গেলে ডেন্টিনগুলো বের হয়ে আসে। তখন ঠান্ডা অথবা গরম কোনোটাই সহ্য করে না দাঁত। তখন কিন্তু আমরা অনুভূতিতে এরকম মনে করি পানি ধরলো অথবা গরম কোনো কিছু খাইতে গেলে। যেভাবেই এনামেল ক্ষতিগ্রস্ত হোক, এনামেল ক্ষতিগ্রস্ত হইলেই কিন্তু ডেন্টিন নষ্ট হয়ে যায়। ডেন্টিন নষ্ট হইলেই আমাদের দাঁতে পানি ধরে, দাঁত শিরশির করে। কোনো ঠান্ডা জিনিস আমরা খাইতে পারি না, যেমন আইসক্রিম, কখনো কখনো ঠান্ডা পানি, মানে স্বাভাবিক মাত্রার পানিও আমরা খাইতে পারি না। কি কি কারণে এই ডেন্টিনটা ক্ষয় হয় বা এনামেল নষ্ট হয়? এনামেল এবং ডেন্টিন এগুলো যেন ভালো থাকে, কি কি করলে এটা ক্ষয় হয়? নাম্বার 1, আমরা যদি শক্ত ব্রাশ ব্যবহার করি সেক্ষেত্রে এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 2, আমরা যদি মাত্রা ছাড়া পান জর্দা খাই হতে পারে ক্ষতি। নাম্বার 3, আমরা যদি রাত্রে ব্রাশ না করে শুয়ে পড়ি, খাবারের কণা, বিশেষ করে মাংস বা অন্য পেস্ট্রি টাইপের যে খাবারগুলো আছে, বিস্কুট, চানাচুর, আটা এবং ময়দার তৈরি যে খাবারগুলো, সেগুলো খাওয়ার পরে আমাদের দাঁতে একদম আটকে যায়। আমরা যদি ব্রাশ না করি, দীর্ঘদিন যদি এই প্রসেস চলতে থাকে, সেক্ষেত্রে এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি বেশি সময় যাবৎ ব্রাশ করা হয় সেই ক্ষেত্রেও এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার 5, সঠিক প্রক্রিয়ায় যদি আমরা ব্রাশ না করি, কখনো কখনো মিসিং হয়েও এনামেল ক্ষতিগ্রস্ত হয়। সমাধান দুইভাবে হয়। ঘরোয়া পদ্ধতিতে আমরা যদি সাবধান হই, সতর্ক হই, সেক্ষেত্রে ঘরোয়া কিছু প্রক্রিয়া আছে যেগুলো অবলম্বন করলে আমরা এইখান থেকে রক্ষা পেতে পারি। এছাড়া মেডিসিনাল হেল্প ডেন্টিস্টদের কাছে যেতে পারি অথবা হোমিওপ্যাথিক ডাক্তারদের শরণাপন্ন হতে পারি। তো ঘরোয়া পদ্ধতি যেগুলো আমরা সাধারণত অবলম্বন করব সেগুলোর মধ্যে নাম্বার 1, আমরা যেন ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাই। আমরা অত্যন্ত গরম পানীয় যেমন চা, গরম দুধ, এগুলো খাওয়া শেষ হওয়ার ইমিডিয়েট পরেই যেন ঠান্ডা জাতীয় খাবার না খাই, এটা একটু খেয়াল রাখতে হবে। সঠিক প্রক্রিয়ায় এবং রাত্রে শোয়ার সময় দাঁত ব্রাশ করতে হবে। নরম টুথব্রাশ এবং উন্নত মানের পেস্ট ব্যবহার করতে হবে। অ্যান্টিসেনসিটিভ যে পেস্টগুলো আছে সেগুলো যদি আমরা যত্ন সহকারে ব্যবহার করি তাহলে কিন্তু দীর্ঘদিন দাঁতের এনামেল ভালো থাকবে, সুস্থ থাকবে। পাশাপাশি কি হবে, ডেন্টিন রক্ষা হবে এবং আমরা এই ধরনের কষ্টের হাত থেকে রক্ষা পাব। হোমিওপ্যাথিক চিকিৎসায় যে মেডিসিনগুলো আমরা সাধারণত গুরুত্ব সহকারে ব্যবহার করি, সেই মেডিসিনগুলোর মধ্যে হিপার সালফ, মার্কসল, নেট্রাম সালফ, চাইনা, কার্বোভেস, থুজা, মেজেরিয়াম, আর্নিকামন্ট, লিডাম্পাল, ক্রিওজোট, এই মেডিসিনগুলো যদি আমরা নির্দিষ্ট শক্তি এবং মাত্রায় উপযুক্ত ডাক্তারের পরামর্শ মতো সঠিক সময়ে খেতে পারি তাহলে কিন্তু দাঁতের এনামেল আমরা রক্ষা করতে পারবো এবং দাঁতের সেন্সিটিভিটি যেটা, মানে সমস্ত খাবারই ধরে, কখনো ঠান্ডা কখনো গরম, এই ধরনের বিপদ থেকে রক্ষা পাবো।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।